পাখির বাসা বন্ধ পাখা অবুঝ সমুদ্র পোরবন্দরের সমুদ্র অসীম আকাশে। এই যে এই পাথরগুলো দেখতে পাচ্ছ, একটা পাথর, পাহাড়ের টুকরো, যেটা সমুদ্রে ক্ষইতে ক্ষইতে সমুদ্রের ধারে এরকম হয়ে গেছে। একটা একটা গর্ত আছে। এটা হচ্ছে তোমার আরব সাগর। কত সুন্দর পাথরগুলো হয়েছে। বুকেতে প্রাণ ধক ধক ধুম ধুম আমার নয়ন তুমি।